গাইস এমন ভাবে আমার আম্মুর ফোনটা খারাপ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। সো হ্যালো এভরিওয়ান গাইস, কয়েকদিন ধরে শুনছি আম্মুর মুখে যে আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছে। তারপরে গাইস রোহান, সামিরুল ও আমি চলে আসলাম পোলেহাটে। আর যেহেতু পোলেহাটে শুনলাম নাকি খুব সুন্দর করে ফোনগুলো সারে। আর গাইস আমরা প্রথমে ঢুকেছিলাম মেহেদি ইলেকট্রনিক মোবাইলের দোকানে। তো গাইস ওখানে হলো না, যেহেতু মাসুম ভাই নাকি খুব ভালো রিপেয়ারিং করে ফোনগুলো, তাই ওখানে ফাইনালি চলে আসলাম। আর গাইস আসা মাত্রই সত্যি তাই রিপেয়ারিং গুলো খুবই সুন্দর করে, তাই ওখানে ফোনটা দিয়ে কিছুক্ষণ চলে আসলাম এমডি টেলিকমে। আর এখানে এসে কিছু প্রমোশন কিছু শুট করলাম। তারপরে দেখছি ভাই তো সেটআপ গুলো খুলতে পারছে না, তাই ভাইকে একটু সেটআপ গুলো দেখিয়ে দিচ্ছিলাম।